হ্যালো বন্ধুরা, রাহেনুল ব্লগের পক্ষ থেকে আবারও আপনাদেরকে স্বাগতম জানাই। আজকে আমি আপনাদের মাঝে যে প্রোডাক্টটা আনবক্সিং করব সেটা হলো Mi 8 Lite। তো চলুন কথা না বাড়িয়ে আমরা আনবক্সিং করে দেখাই আপনাদেরকে। প্রথমে বক্সটা দেখতে পাচ্ছেন এরকম হবে। তো আমি একটু খুলছি। আর আগে বলে রাখি, এটা কিন্তু গ্লোবাল ভার্সন, আপনারা দেখতে পাচ্ছেন গ্লোবাল ভার্সনের এটা। আর প্রথমে যেটা রয়েছে এখানে একটা কভার প্লাস ইউজার ম্যানুয়াল পাবেন আপনারা, পাশে রাখছি। এরপরেই কিন্তু ফোনটি পাবেন, দেখতে পাচ্ছেন ফোনটি এমন হবে, ব্ল্যাক কালারের এটা, পাশে রাখছি। পাবেন একটি ডাটা কেবল অর্থাৎ চার্জার কেবল, এরপর আছে একটি অ্যাডাপ্টার দেখতে পাচ্ছেন। আর ফোনটির ব্যাপারে একটু বিস্তারিত বলি আমি আপনাদেরকে। এটাতে সেলফি ক্যামেরা হিসেবে থাকছে 24 মেগাপিক্সেল ক্যামেরা কিন্তু, আর ব্যাক ক্যামেরা হিসেবে থাকছে 12+5 ডুয়াল ক্যামেরা। আর এটাতে হলো 616 ফুল এইচডি ডিসপ্লে পাচ্ছেন আপনি। আর এটাতে কিন্তু গরিলা গ্লাস 5 আছে। আর স্ন্যাপড্রাগন হিসেবে থাকছে 660। আর এটাতে জিপিইউ যেটা থাকছে সেটা হলো 512, অ্যাড্রেনো 512। আর 2.2 গিগাহার্টজের অক্টাকোর প্রসেসর পাবেন আপনারা এটাতে। আর এটাতে রয়েছে হলো 4000 মেগাহার্টজের ব্যাটারি, যেটাতে আপনি সারাদিন ব্রাউজ করলেও হয়তো সারাদিন ব্রাউজ করতে পারবেন আপনি। আর এই পর্যন্তই এটার ব্যাপারে আমার বলার ছিল। আর এটা কিন্তু গ্লোবাল ভার্সন লঞ্চ হয়েছে, বাংলাদেশে অফিসিয়ালি চলে এসেছে। আর এটার প্রাইস রাখা হয়েছে 18,500 টাকা। 18,500 টাকা, একটু কম বেশি হতে পারে। আর আপনারা চাইলে ডিসক্রিপশন বক্সে এই শপের নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে ওখান থেকে নাম্বারটা কালেক্ট করে তাদের সাথে কন্ট্যাক্ট করে আপনারা কিন্তু ফোনটা কিনতে পারেন। তো বন্ধুরা, এ পর্যন্তই। আর সবশেষে আরেকটি কথা বলে রাখি, যদি আপনারা আমার এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন। আর সবাইকে ধন্যবাদ।